যারা আমার মতো মাছ কাটতে ভয় পান কিন্তু খেতে পারেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আমার বাবা সকালবেলা ফ্রেশ মাছ নিয়ে এসেছে আড়ত থেকে। পদ্মার পাড়ে আড়ত বসে, একদম নদীর মাছ। এখানে 4 পদের মাছ এনেছে। তো প্রায় এরকম 3-4 পদের একবারে করে নিয়ে আসে। তো সে আসলে মাছগুলো অনেক তাজা ছিল, ওগুলো নড়াচড়া করছে। তারপরে আমার প্রিয় ইলিশ এবং চিতল মাছ নিয়ে এসেছে। মাছটা প্রায় পেটিটা আর যারা এই মাছ জানে না কিভাবে খেতে হয় বা কিভাবে কাটতে হয়, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো এটা দুইভাবে খাওয়া যায়, কোলের এক সাইড রান্না করে খাওয়া যায়, আর গাদারগুলো হচ্ছে কোত্তা। আর আমরা কিভাবে কোত্তা বানাই সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই কোত্তার জন্য এইভাবে মাছটা কেটে নেওয়া হয়েছে। কাটার অংশটা জাস্ট কাটাটা ছাড়িয়ে এইভাবে ফালি করে রাখা হয়েছে। আর কোলের অংশটা দিয়ে এইভাবে আলু ঝোলের গরম মশলা দিয়ে তরকারি মা রান্না করেছিল, আর আমিও এইভাবে ট্রাই করেছিলাম, খেতে বেশ ভালোই লেগেছে। আর যারা মাছ কাটতে ভয় পান, যাদের কাছে কেচি নাই, কেচি থাকলে মাছ খুব সহজেই কাটা যায়। আর কেচি যাদের নাই, তারা এইভাবে কাঠের সাহায্যেও কিন্তু কাটা যেতে পারে। তো এইভাবে শক্ত কাটাগুলো ভাঙা হচ্ছে, অ্যান্ড দেন আঁশটা বাছা হচ্ছে, যেহেতু এই মাছের কাটাগুলো অনেক স্ট্রং থাকে। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইমে আমি চিতল মাছের কোপ্তার রেসিপি নিয়ে আসবো। টিল দেন ভালো থাকবেন, টাটা, বাই বাই।